পূজনীয় সাধনাদি রচিত প্রার্থনা পাঠ করবেন শ্রীমতী শিবপ্রা সাহা মা, শ্রীরামপুর আসাম। মাতৃসম্মানের সম্মেলনের প্রথম স্তুত্য পাঠ পূজনীয় সাধনাদি রচিত প্রার্থনা। আমার ইষ্ট আমার আদর্শ, আজ থেকে আমার জীবন তোমার, তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করু, তোমাকে প্রতিষ্ঠায় করায় আমার জীবনে সর্বপ্রধান বত হোক। নারী নীতিতে তুমি বলেছ, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্য বন্ধনশীলা দেখতে চাও। শপথ করছি, আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। তুমি সুস্থ ও দীর্ঘায়ু হও আমার জীবন, আমি তোমায় অর্ঘ্য দিলাম, তুমি উচ্ছল হয়ে উঠো পুলকে জীবনে যশে আর মহান সমবে। নারী আমি অমৃতির অধিকারী, আশীর্বাদ করো যেন এই অকুণ্ঠ অমৃত দিয়ে নিবৃত ব্যতীত কর্মিষ্ট আদর্শ অনুপ্রাণ নরকে আমি অপূর্ব প্রাণস্থানে স্থানান্তর করিয়ে তোমার দিকে তাকে আরো এগিয়ে দিতে পারি। তুমি আমাকে ভালোবাসবার অধিকারিণী করেছ, আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে তোমাকে সতেজদীপ্ত জীবনময় দেখতে চাই। তুমি এই শুভক্ষণে আশীর্বাদ করো যেন আমি এমন ভাবে তোমার চলায় তোমাকে তোমার ইচ্ছাকে মুক্ত করে তোমার মহান অভিযানকে অবাধ করে তুলতে পারে। আমার অস্থিমিতি পরম উদ্ধারতা, আমার প্রিয় পরম, জন্ম জন্মান্তরের বহু তপস্যার ফলে তোমাকে পেয়েছি আমরা আমাদের এই জীবনে ধন্য, আমাদের এই জীবনে সার্থক হয়েছে, আমাদের জন্ম ধন্য হয়েছি, ইথার্থ হয়েছি তোমার চরণ স্পর্শ করে। যুগের পর যুগ তপস্যা করে দেবতারা যাকে মুক্ত করে তুলতে পারেননি, কত পূর্ণ ফলে সেই তোমাকে করেছে মুক্ত, অরূপ ভগবানকে করেছে মানুষ ভগবান, দয়াল কত ভাগ্য আমাদের। প্রিয়তম, আজ এই শুভক্ষণে তোমার চরণে শুধু এই প্রার্থনা আমাদের, তুমি দীর্ঘায়ু হও, সুস্থ হও, সুখী হও, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আর দাও আমাদের সেই প্রেরণা যা আমাদের সক্ষম করে তুলবে বাঁচাবার আর অপূর্ব স্বরূপ সরাতে সরাতে সপারিপার্শ্বিক আমাদেরকে তোমার জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে। ওহ দরদি বন্ধু আমার সর্বস্বর, তুমি আমার জীবন, আমি জানি তোমার মতো বন্ধু তোমার মতো প্রিয় আমার আর কেউ নেই। তোমার প্রতি কর্মে ও প্রতি ভঙ্গিতে আমার এই বিশ্বাস দৃঢ় হয়। আশীর্বাদ করো দয়াল, আমি যেন মুহূর্তের জন্য ভুলি না তুমি আমার শ্রেষ্ঠ, তুমি আমার অনুকূল, তুমি আমার শ্রেষ্ঠ। তাই প্রার্থনা দাসী তোমার জীবন চিরবন্ধনে বর্ধিত হয়ে উঠুক, তোমার বৃদ্ধি আমার বুদ্ধিকে স্পর্শ করুক, আমার নারীত্ব ধন্য হোক, সার্থ হোক তোমার নারী নীতিতে প্রতিপালনে। ওগো প্রিয় রাজাধিরাজ সম্রাট, তুমি থাকো, তুমি বাঁচো আমাদের জীবন চলনার প্রতি পদক্ষেপে ধ্বনিত হয়ে উঠুক। স্বস্তি স্বস্তি স্বস্তি, জয় গুরু।